বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব সর্দি কাশি সারানোর অবিশ্বাস্য ঘরোয়া উপায়। হঠাৎ আবহাওয়ার পরিবর্তন, গরমে ঘাম ও রোদের তাপ, এসিযুক্ত কক্ষ থেকে বেরিয়ে এসে হঠাৎ গরম লাগা, খুব ঠান্ডা পানীয় পান করা, ধুলোবালি, অ্যালার্জির কারণে সর্দি কাশি হয়ে থাকে। সাধারণত অ্যালার্জি, ব্যাকটেরিয়া অথবা ছত্রাক দ্বারা আক্রান্ত হলে বুকে কফ বা সর্দি জমে থাকে। বিশেষ করে শীতের শেষে আর গরমের শুরুতে তাপমাত্রা পরিবর্তনের সময়কালে বেশি হয়। যাদের হাঁপানি, ফুসফুসের সমস্যা কিংবা একটুতেই সর্দি কাশিতে ভোগার প্রবণতা রয়েছে, তাদের সচেতন হতেই হবে। নিতে হবে কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা। নাক দিয়ে ক্রমাগত জল পড়া, নাক বন্ধ, হাঁচি কাশি, মাথা ব্যথা, জ্বর ভাব এর প্রধান লক্ষণ। মাত্র 1 মিনিটের ঠান্ডায় বুকের মধ্যে সর্দি বা কফ জমে যায়। চিকিৎসকের কাছে যাওয়ার আগে বেশ কিছু ঘরোয়া টিপস রয়েছে, যার ফলে এসব সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। টিপস নাম্বার 1, সরিষার তেল সর্দি কাশিতে খুব উপকারী। একটি পাত্রে 2 থেকে 3 চামচ তেলে কয়েক রসুন বা থেতো করে মিশিয়ে তেল গরম করুন। ঈষৎ উষ্ণ অবস্থায় গলায়, বুকে, পিঠে মালিশ করলে কাজে দেবে। এমনকি শুধু সরষের তেল পায়ের তালুতে মালিশ করলে আরাম পাওয়া যায়। টিপস নাম্বার 2, তুলসী পাতার সাথে আদা থেতো করে জলে গরম করে ফুটিয়ে নিতে ঈষৎ উষ্ণ মিশ্রণটি খেয়ে সর্দি কাশি থেকে মুক্তি পাওয়া যায়। টিপস নাম্বার 3, লেবুর রস জলে দিয়ে তার মধ্যে 1 টেবিল স্পুন মধু দিয়ে পান করুন। কফ দূর হয়ে গলা পরিষ্কার হবে। টিপস নাম্বার 4, তুলসী পাতা 5টি এবং 1 কাপ জলে ফুটিয়ে তারপর ঠান্ডা করে 2 থেকে 3 বার করে খান, আরাম পাবেন। টিপস নাম্বার 5, কাঁচা হলুদের সাথে আদা, দারুচিনি থেতো করে জলে 15 মিনিট ফুটিয়ে নিয়ে মিশ্রণটি ছেঁকে তা খেয়ে নিলে সর্দি কাশিতে আরাম পাবেন। টিপস নাম্বার 6, 1 গ্লাস কুসুম জলে 1 টেবিল স্পুন লবণ মিশিয়ে 2 থেকে 3 বার কুলুকুচি করুন। এটি হলো সবচেয়ে সস্তা ও সহজ উপায়। টিপস নাম্বার 7, এছাড়াও আদা কুচি 1 গ্লাস জলে ফুটিয়ে বা চায়ের সাথেও আদা খেলে লাভ পাওয়া যায়। টিপস নাম্বার 8, হলুদ গরম দুধে মিশিয়ে খেলে সর্দি কাশিতে খুব উপকার পাওয়া যায়। টিপস নাম্বার 9, গলা খুসখুস করলে শুধু লবঙ্গ বা গোলমরিচ মুখে চিবিয়ে খেলেও ভালো হয়। টিপস নাম্বার 10, দারুচিনি, লবঙ্গ, মধু, গোলমরিচ, তুলসী পাতা, আদা এসব মিশিয়ে থেতো করে ফুটিয়ে নিতে হবে। মিশ্রণগুলো পানীয় জলে খেলে সর্দি কাশিতে মুক্তি পাওয়া যায়। এছাড়াও কিছু অভ্যাস চেঞ্জ করলে উপকার পাওয়া যায়। বাইরে থেকে ফিরে হাত ধোয়া উচিত। রুমাল বা টিস্যু পেপার ব্যবহার করুন। ঠান্ডা জল, কলা, আনারস খাবেন না। তো বন্ধুরা, ইনফরমেশনগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।